আমরা নিজেদের নাম দিয়ে যে কোনো রিংটোন কীভাবে তৈরি করতে পারি সেটাই আজকে দেখাবো। তো নমস্কার, আমি রাজু আর আপনারা দেখছেন টেকনিক্যাল পাগল ইউটিউব চ্যানেল। ভিডিও শুরু করার আগে সবাইকে বলে দিই যে আমার ভিডিওকে লাইক করো, সাথে নিচে সাবস্ক্রাইবে ক্লিক করো আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করে দিও আর কমেন্টে গিয়ে লেখো রিংটোন। তারপর কমেন্ট করে দাও। তো কমেন্ট হয়ে যাওয়ার পরে আমি তোমাকে দেখিয়ে দিই যে ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে তুমি ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথেই তুমি চলে যাবে সেই ওয়েবসাইটে। ব্রাউজারে খুলে যাওয়ার পর তুমি দেখতে পাচ্ছ যে এখানে কিছু অপশন রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ, তো এখানে লেখা রয়েছে সার্চ ইওর নেম। তুমি যেই নাম দিয়ে রিংটোন বানাতে চাও সেই নামটা এখানে তোমাকে লিখতে হবে। যেমন আমার নাম রাজু, আমি রাজু লিখলাম। তো আমি এখানে পাশে অ্যারোতে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথেই আমার কাছে চলে আসলো আমার নাম অনুযায়ী রিংটোন। তো আমি এটাকে ডাউনলোড করতে পারি এখান থেকে। তুমি দেখতে পাচ্ছ এখানে ডাউনলোড অপশন রয়েছে। তো এখানে আমি কাস্টমাইজ রিংটোনও করতে পারি, মানে এই রিংটোনটাকে আমি চেঞ্জও করতে পারি। অনেক রকম রিংটোন রয়েছে, তুমি দেখতে পাচ্ছ এখানে নাম দেওয়া রয়েছে, এখানে রিংটোন রয়েছে। যে কোন রিংটোনটা পছন্দ সেটা তুমি সিলেক্ট করে পছন্দ মতো নিতে পারো। আর নিচে দেওয়া রয়েছে তুমি কোন রিংটোনে এটা সেট করতে চাও। অ্যালার্ম রিংটোন, আইফোন রিংটোন, মেসেজ রিংটোন, ফোন বেল, রোমান্টিক, থিম মিউজিক। তো আমি এখানে একটা সিলেক্ট করে দিলাম আর এখানে আমি এই অপশনটাকে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে আমি যখন জেনারেটে ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে আমার কাছে রিংটোনটা তৈরি হয়ে যাবে। রিংটোনটা তৈরি হওয়ার পর আমি তোমাকে শুনিয়ে দিই। Raju, someone is calling you. Raju, someone is calling you. Raju, someone is calling you. তুমি যদি চাও এই রিংটোনটা চেঞ্জ করতেও পারো। তুমি যদি চাও এখানে ক্লিক করে ডাউনলোডও করতে পারো। তুমি আইফোনের জন্য ডাউনলোড করতে পারো, তুমি MP3 ফরম্যাটেও ডাউনলোড করতে পারো। তো এখানে অনেক রকম রয়েছে, তুমি দেখতে পাচ্ছ ওগুলো চেঞ্জ করে তারপরে তোমার যখন পছন্দ মতো রিংটোনটা সেট হয়ে যাবে, তুমি তখন সেটাকে ডাউনলোড MP3-তে ক্লিক করে ডাউনলোড চাপ দিলে তুমি ডাউনলোড করে নিতে পারবে।